আসসালামু আলাইকুম দর্শক, আমি নাসরিন আহমেদ বলছি টরন্টো থেকে। কানাডা লাইফ স্টোরির পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে টরন্টোতে এই মুহূর্তে ব্লিজার্ড হচ্ছে, খুব মোটামুটি ভালো স্নো স্টর্ম। তো আপনাদের সাথে একটু শেয়ার। আমার বারান্দার কি অবস্থা, একদম স্নোতে ঢেকে গেছে, আর বাইরে অবস্থা। খুব সাবধানে ড্রাইভ করতে হবে আজকে, কারণ এটা কতক্ষণ থাকবে জানি না। আর এই স্নোগুলোতে খুব গাড়ি স্কিড করে। এই যে দেখুন গাড়িটা কত স্লো যাচ্ছে। উইন্টার টায়ার থাকলেও অনেক রিস্ক। এখন বেলা 2 বাজে আর টেম্পারেচার হচ্ছে -2, ফিলস লাইক -10। তার মানে যে উইন্ড চিলটা আছে ওটা আমাদেরকে -10 ফিলিংস দিবে ঠান্ডাটা। আর এভারেজ হচ্ছে আপনার -2, বেশ ঠান্ডা আর উইন্ডি মোটামুটি। আমার বারান্দা থেকে এরকম দৃশ্য। যদিও আমি উইন্টার জ্যাকেট পরে বের হইনি, জাস্ট হুডি পরে বারান্দায় এসেছি, বেশ ঠান্ডাই লাগছে আসলে। যখন কাজ থেকে ফিরবো রাতে, তখন আমার গাড়িও হয়তো আমাকে সাফ করতে হবে। বাইরে প্রচণ্ড বাতাস আর স্নোস্টর্ম এখনও চলছে, তো কাজ তো বন্ধ করা যাবে না, যেতেই হবে। আমি কিছুক্ষণের মধ্যে বেরোবো। খুব স্লো ড্রাইভ করতে হবে। স্পিড লিমিটস আমার মনে হয় 20 থেকে 30-র উপরে ওঠানো ঠিক হবে না, যে পরিমাণ স্নো রোডে। রাস্তার অবস্থা খুবই খারাপ, খুব সাবধানে গাড়ি চালাতে হবে। কি অবস্থা! ও মাই গড, আমার গাড়ি হুইল স্কিড করে যায় তো। ব্যালেন্স রাখা মুশকিল, আস্তে আস্তে চালায় যেতে হবে। আমার গাড়ি চলছে এখন 20-এ, মানে 20-এর উপরে তুলতে গেলেই চাকাটা স্লিপ করে যাচ্ছে। উইন্টার টায়ার, বাট খুব বেশি স্নো, সেজন্য এরকম হচ্ছে। যখন স্কিড করে তখন ব্যালেন্স রাখা যায় না স্টিয়ারিং ধরে থেকে, ডিফিকাল্ট ভীষণ। এখানে আমি 50-তে চালাই, সেখানে আমি এখন 20-তে চালাচ্ছি। সামনে দেখুন কিরকম ঝড় হচ্ছে। ও মাই গড! ও, আমি গাড়িটা থামায় দেখাই কিরকম স্নো উড়ে বেড়াচ্ছে। এখানে এবার আপহিল থেকে আমাকে একটু ডাউনহিলের দিকে যেতে হচ্ছে। খুবই ব্যালেন্স করে চালাতে হবে, ছুটে গিয়ে অন্য কোথাও না লাগে গাড়ি। তো যারাই উইন্টারে গাড়ি চালাবেন খুব সাবধানে। উইন্টার টায়ার না থাকলে চেঞ্জ করে নেন এখনই, কারণ পুলিশ ধরলে ফাইন হতে পারে।
খুব আস্তে চালাতে হবে। কি ভীষণ অবস্থা। কখনো 15-এ চালাচ্ছি, কখনো 20-তে। ওয়ারেস এখানে আমরা সাধারণত 50-তে চালাই, সেখানে 15 বা 20 এর উপরে তুলতে গেলে স্পিড অ্যাক্সিডেন্ট হতে পারে। তার মানে 10 মিনিটের রাস্তা আমার যেতে হবে আজকে প্রায় মনে হয় আধা ঘন্টায়। রাস্তা তো দেখাই যাচ্ছে না কিছু, তার উপরে কি ভীষণ স্নো, আর এখনো স্নো স্টর্ম চলছে। ক্যামেরায় হয়তো সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি খুবই ভালোই বোঝা যাচ্ছে। গাড়ি চালানো মানে একটা যুদ্ধ বলতে গেলে, খুবই কেয়ারফুল যারাই চালাচ্ছেন, কারণ বের তো হতে হবে। কাজ থাকলে তো অবশ্যই বের হতে হবে, বাসায় থাকলে তো চলবে না। এটাই লাইফ, এটাই আমাদের কানাডা লাইফ। সব গাড়ি দেখুন, সব 15 থেকে 20 মাইল স্পিড, এর বেশি না। বাসটা আস্তে আস্তে চলছে। যারা কানাডায় আসবেন প্ল্যান করেছেন, একটু এক্সপেরিয়েন্স নেন, কীরকম অবস্থা দেখেন। প্রথম দিকে এসেই তো আপনি গাড়ি কিনতে পারবেন না, কারণ লাইসেন্স না হওয়া পর্যন্ত আপনি পারবেন না। যদি দেশের লাইসেন্সও নিয়ে আসেন আপনার 3 বছরের এক্সপেরিয়েন্স সহ, তারপরেও এখানে আপনাকে একটা পরীক্ষা দিতে হবে 3 মাস পর। তো ওই পর্যন্ত যদি আপনি স্নোয়ের সময় আসেন, তাহলে আপনাকে কিন্তু এই স্নো পার হয়ে সব জায়গায় যেতে হবে, বাসে ট্রাভেল করতে হবে, বাস স্টপেজে দাঁড়ায় থাকতে হয় অনেকক্ষণ, বাস আসতে দেরি হয় স্নোতে। আমরা অনেক কষ্ট করেছি প্রথম দিকে, সবাই করে, গাড়ি কেনা পর্যন্ত। এই রোডে ড্রাইভ করার সময় টার্নিংগুলো ভীষণ কেয়ারফুল, কারণ টার্ন নেওয়ার সময় অনেক সময় ব্যালেন্স থাকে না হুইলের, মানে অনেক সময় স্লিপ করে যায়। যেমন আমাকে এখানে একটা লেফট টার্ন নিতে হবে এবং প্রচণ্ড স্নোই, আর কেয়ারফুলি টার্নটা নিতে হবে। একটু আপহিল আছে, রাস্তা তো ভর্তি স্নো। এখানে ক্লিন করে নাই এখনো, কারণ এই সময় ক্লিন করে আসলে কোনো করে লাভ নাই, কারণ র্যান্ডম স্নো পড়ছে। স্নো থামলে তারপরে ওরা ক্লিন করে। মনে হচ্ছে আমি গাড়ি চালাচ্ছি না, নৌকা চালাচ্ছি। আমার গাড়ির স্পিড লিমিট হচ্ছে এখন 20, যেখানে আমার 60-তে চালানোর কথা। এর চেয়ে জোরে চালালে আমার স্টিয়ারিংয়ে আমি ব্যালেন্স রাখতে পারছি না, কারণ স্নোগুলো ভীষণ স্লিপারি। মাত্র স্নো পড়ছে তো, ট্র্যাকও দেখতে পাচ্ছি না। What a beautiful Canada! যারা উইন্টারে আসবেন বুঝবেন কানাডার সৌন্দর্য। বাংলাদেশে যেমন গ্রামেও এখন এরকম রাস্তা নাই, কাদার রাস্তা থাকে, যে বৃষ্টি হলে কাদা কাদা হয়ে যায়। এখানে তো স্নোতে এরকম হয়ে যায়। ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, সামনে থেকে দেখলে বোঝা যায়।
দর্শক -10-এ আমি বাইরে আছি, জ্যাকেট পরি নাই, যদিও পরা উচিত, বাট অল্প সময়ের জন্য আমি ভিডিওটা নিয়ে চলে যাব। এটা আমার কাজের জায়গায়, তো একটু স্নোর ভিডিও করতে বেরিয়েছি।